আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। এইচএসসি 22 তোমাদের কানেক্টার্সের ক্লাস মাঝখানে অনেকগুলা গ্যাপ গেছে। আমি যেহেতু মাঝখানে অন্যান্য টপিকগুলো ক্লাস দিয়েছি, যেমন সামারির ক্লাস তোমরা অনেক চেয়েছিলে, সামারির ক্লাস দিয়েছি এবং তোমাদের অন্যান্য টপিকগুলো ক্লাস তৈরি হচ্ছে, ন্যারেশন, প্রিপোজিশন, যেসব বিষয়ের ক্লাস দিয়েছো সবগুলো তোমাদের চাহিদা মতো তৈরি হচ্ছে। তারপরও কানেক্টার্স যেহেতু কম্প্যারেটিভলি তোমরা অনেক সময় মিলাতে কনফিউজিং ফিল করো, কারণ এখানে অনেক ধরনের কানেক্টার্স হতে পারে, কিন্তু কানেক্টার্সের যেহেতু কোনো অপশান থাকে না কোনটা কেন বসবে এটা নিয়ে তোমরা দ্বিধায় ভোগো। তাই আমি বলেছিলাম কানেক্টার্সে আমি 20টার মতো ক্লাস দিব। তোমাদের কানেক্টার্সের 4-5টা ক্লাস দেওয়া হয়েছিল, তারপর আর দেওয়া হয় নাই। তো এই ধারাবাহিকতায় আমি আবার কানেক্টার্সের ক্লাস নিয়ে এলাম। তোমাদের প্রতি অনুরোধ থাকবে ক্লাসটা তোমরা খুব দ্রুত নিজেরা করে ফেলার পাশাপাশি বন্ধুদের কাছে ছড়িয়ে দিবে, কারণ কানেক্টার্স নিয়ে কিন্তু এইচএসসি পরীক্ষার হলে গিয়ে সবচেয়ে বেশি প্রবলেমেটিক টপিকের মধ্যে একটা হতে পারে কানেক্টার্স। দ্যাটস এটা নিয়ে খুবই তোমাদের কেয়ারফুল থাকতে হবে। 11 নাম্বার আজকে আমরা করছি, এর আগে 10টা করা হয়েছে। Honesty is a noble virtue. The man dash possesses this rare quality is the happiest man on earth. তাহলে দেখো দ্য ম্যান থাকলে সবসময় মনে রাখবে একটা পার্সনকে বোঝাচ্ছে, আর পার্সনটা কী করে, ধারণ করে, কি করে, একটা গুণ ধারণ করে, যে গুণটা হচ্ছে সহজে মানুষের মধ্যে খুঁজে পাওয়া যায় না, রিয়ার কোয়ালিটি। তাহলে বিরল গুণ বলে রিয়ার কোয়ালিটিকে। তাহলে দ্য ম্যান থাকলে সবসময় কী বসাবো, হুইচ তো আর বসাতে পারবো না, হু বসাবো। কী বসাবো? হু। দ্য ম্যান হু পজেসেস দিস রিয়ার কোয়ালিটি ইজ দ্য হ্যাপিয়েস্ট ম্যান অন আর্থ। টু বি অনেস্ট, এ ম্যান শুড হ্যাভ ট্রাস্টওয়ার্দিনেস ড্যাশ নোবডি ট্রাস্ট এ লায়ার। দেখো, এ ম্যান শুড হ্যাভ ট্রাস্টওয়ার্দিনেস, একজন মানুষের থাকা উচিত বিশ্বস্ততা, কারণ কেউ বিশ্বাস করে না। এখন দেখো, আমি বলতে বলতেই বাংলায় কিন্তু মানে ড্যাশের মধ্যেই চলে আসলো কারণ, আর কারণ মানে আমরা কি জানি, বিকজ। তাহলে বিকজ দিতে পারো, বিকজ দিতে তোমার যদি প্যারা লাগে তাহলে সিন্স দিবা, যে ভাইয়া খালি বিকজ দি, বিকজের সিনোনিমাস ওয়ার্ড কি, সিন্স। সো এ ম্যান শুড হ্যাভ ট্রাস্টওয়ার্দিনেস সিন্স অবলিক বিকজ নোবডি ট্রাস্ট আ লায়ার। এ লায়ার মে প্রসপার ফর দ্য টাইম বিং, একজন মিথ্যাবাদী কিছু সময়ের জন্য উন্নতি করতে পারে। ড্যাশ আলটিমেটলি হি গোজ টু দ্য ডগস মানে গোল্লায় যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া। তাহলে দেখো, আগের সেন্টেন্সের সাথে কন্ট্রাস্ট একটা আইডিয়া দিচ্ছে। আগের সেন্টেন্সে বলছে যে একটা মিথ্যাবাদী কিছু সময়ের জন্য উন্নতি করতে পারে, কিন্তু সে আলটিমেটলি কী হয়, গোল্লায় যায় বা ধ্বংস হয়। তাহলে এই যে কিন্তু শব্দটা আসলো, তাহলে কি দিব, বাট মানে কিন্তু, বাট আলটিমেটলি হি গোজ টু দ্য ডগস। ড্যাশ উই শুড বি অনেস্ট, তাহলে কি সো উই শুড বি অনেস্ট বা দাজ উই শুড বি অনেস্ট। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে সেন্টেন্সের মাঝখানে হচ্ছে দাজ তোমরা দেওয়ার, মানে প্যাসেজের মাঝামাঝি অংশে দাজ অ্যাভয়েড করা ট্রাই করবা, দাসটা শেষের দিকে দিলে বেশি ভালো। কারণ দাস আর সো এর মধ্যে একটা বেসিক ডিফারেন্স হচ্ছে, খুবই সূক্ষ্ম একদম ডিফারেন্স, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে যে দাস একটা পুরো প্যাসেজের মূল যে ভাবটা, সেই ভাবটাকে শেষ দিকে গিয়ে রিফ্লেক্ট করে, অর্থাৎ পুরো গল্পটা বলার পরে এই কারণে এটা হয়েছে। আর মাঝখানের দিকে সো দেওয়া, শুরুর দিকে সো দেওয়াটা বেটার হয়। মানে দেওয়া যাবে না আমি তা বলছি না, বাট এইটা কিন্তু হচ্ছে একটা কমন সেন্সের ব্যাপার। মানে যারা খুব সফিস্টিকেটেড টিচার তারা এই জিনিসগুলো কিন্তু দেখেন, পরবর্তীতে রিটেনে গিয়ে এটার ইম্প্যাক্ট পড়ে, যে এই ছেলেটা গ্রামারে এই জায়গাগুলোয় ভালো করছে, এখানে তো সবাইকে সমান মার্কই দিতে হচ্ছে, যে সো দিচ্ছে যে দাস দিচ্ছে সমান মার্কই দিতে হইতেছে, বাট দাস যে দিবে, সো যে দিবে মাঝখানে, তাকে হচ্ছে পরে রিটেনে গিয়ে বাড়াই দিবে। আর একটা ব্যাপার হচ্ছে, তুমি যদি এখানে দাস ব্যবহার করে ফেলো, পরবর্তীতে দাস ব্যবহার করতে প্যারা খাবা, সো আগে সো ব্যবহার করবা, সো ব্যবহার করবা আর কি। আচ্ছা, ইট ইজ সেড দ্যাট অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি ড্যাশ ডিসঅনেস্টি ইজ দ্য সাইন অফ ডাউনফল। আচ্ছা, একই সেন্টেন্সে দুই ধরনের বিপরীতধর্মী কথা বলছে। এটা বলা হয় অনেস্টি বেস্ট পলিসি, আর ডিসঅনেস্টি হচ্ছে আমাদের ধ্বংসের পথ ডেকে আনে। তাহলে হোয়াইল দিতে পারো বা হোয়ার অ্যাস দিতে পারো। ভালো করে লক্ষ্য করো, একই সেন্টেন্সে দুইটা কন্ট্রাস্ট আইডিয়া থাকলে হোয়াইল বা হোয়ার অ্যাস দুইটোর একটা কিন্তু দেওয়া যায়। একদম কত সহজভাবে আসলে বোঝা যায়, তাই না? তোরা বলতে পারো ভাই আপনার মাথায় তো পরীক্ষার চাপ নাই, এই জন্য আপনি এত সুন্দর করে ব্যাখ্যা দিতে পারতেছেন। এই জন্য ক্লাসগুলো খুব ভালো করে আমি যেহেতু রিল্যাক্সে পড়াচ্ছি বা রিল্যাক্স নিয়ে বুঝাইতে পারতেছি, সো এগুলো ভালোভাবে দেখবা, ইনশাল্লাহ পরীক্ষার হলে গিয়ে লজিকগুলো কাজ করবে মাথায়। গড হেল্পস দোজ হু আর অনেস্ট ড্যাশ ডিসঅনেস্ট পিপল আর কার্সড। আচ্ছা, আল্লাহ তাদেরকেই সাহায্য করেন যারা অনেস্ট। বিকজ দিতে পারো এখানে, সিন্স একবার যেহেতু দিয়েছো তাহলে বিকজ দাও, অথবা সিন্স দুইবার দিলেও সমস্যা নাই। তাহলে বিকজ ডিসঅনেস্ট পিপল আর কার্সড। চাইল্ডহুড ইজ দ্য বেস্ট টাইম ড্যাশ চিলড্রেন শুড বি টট অনেস্টি। চাইল্ডহুড হচ্ছে সেই সময় যখন, তাহলে যখন বোঝাইলে কী দিব আমরা, হোয়েন দিব, কারণ এটা টাইম বোঝাইতেছে। এই যে টাইম তো দিয়েই আছে, টাইম দিলে তো হোয়েন দিতেই হবে। তাহলে চাইল্ডহুড ইজ দ্য বেস্ট টাইম হোয়েন চিলড্রেন শুড বি টট অনেস্টি। ইট ইজ সিন দ্যাট চিলড্রেন ফলো দেয়ার প্যারেন্টস, দেখা যায় বাপ মাকে ফলো করে। ড্যাশ প্যারেন্টস শুড বি অনেস্ট, তাই কি প্যারেন্টসদের হওয়া উচিত অনেস্ট। তাহলে দেয়ারফর
দেয়ারফর এখানে দিবা, একদম মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে দেয়ারফর, কারণ আগের সেন্টেন্সের কি দিচ্ছে, এখানে একটা ফলাফল দিতেছে যে বাচ্চারা সবসময় বাবা মাকে কিন্তু ফলো করে, বাবা মারা ভায়োলেন্ট হলে বাচ্চারাও ভায়োলেন্ট হয়, বাবা মা খারাপ হলে বাচ্চারাও খারাপ হয়, তাহলে দেয়ারফর দিবা। দেয়ারফর চিলড্রেন শুড বি অনেস্ট, ড্যাশ চিলড্রেন শুড বি অ্যালাউড টু মিক্স উইথ দোজ ফ্রেন্ডস হু আর অনেস্ট। তাহলে দুইটা কাজ হয়েছে, একটা হচ্ছে প্রথমে বলছে যে প্যারেন্টসদেরকে, এখানে ফার্স্টলি সেকেন্ডলিও দিতে পারো, বাট মানে অ্যাপ্রোপ্রিয়েট মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে এখানে যদি তুমি দেয়ারফর দাও আর পরেরটাই বিসাইডস দাও, কারণ দুইটা কাজ, একটা হচ্ছে প্যারেন্টসদের অনেস্ট হইতে হবে আর বিসাইডস চিলড্রেনদেরকে মিশতে দিতে হবে সেসব ফ্রেন্ডদের সঙ্গে যারা অনেস্ট। আচ্ছা, দাস একদম শেষে গিয়ে আমরা পরিণতিতে বলতেছি, উপসংহারে বলতেছি দাস দে ক্যান মোল্ড, গঠন করা, দে ক্যান শেপ দেয়ার ক্যারেক্টার্স। তাহলে 11 নম্বরটা আমরা একদম কী করলাম, ভাজা ভাজা করে ফেললাম, খুব সুন্দর করে এক্সপ্লেনেশন দিয়ে এক্সপ্লেনেশনগুলো মিলাবা, এক্সপ্লেনেশন মিলাবা বলতেছে উত্তরগুলো মিলাবা, এক্সপ্লেনেশন আমি যেভাবে দিলাম সেগুলোর সাথে। একবার না বুঝলে ভিডিওটা 2বার দেখবা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, যা প্রবলেম আছে সব তামা হয়ে যাবে। চলে আসলাম 12 নম্বরে। 12 নম্বরে আমরা একটা স্টোরির দেখব, যে ওই ঈশপের গল্প আর কি। এ লায়ন ওয়াজ ড্রিঙ্কিং ওয়াটার ফ্রম এ ব্রুক, একটা কুয়া থেকে, একটা স্রোতধারা থেকে পানি খাচ্ছিল, ছড়া থেকে একটা সিংহ। ড্যাশ এ ল্যাম্ব ওয়াজ অলসো ড্রিঙ্কিং ওয়াটার ফ্রম দ্য ডাউন স্ট্রিম অফ দ্য সেম ব্রুক, ওই স্রোতধারার ওই ঝর্নার নিচের অংশ থেকে আরেকটা ল্যাম্ব মানে ভেড়ার ছানা হচ্ছে কি খাইতেছিল, পানি খাইতেছিল। তাহলে অ্যাট দ্য সেম টাইম এ ল্যাম্ব ওয়াজ অলসো ড্রিঙ্কিং ওয়াটার, এটা দিতে পারো। আচ্ছা, দ্য লায়ন স দ্য ল্যাম্ব অ্যান্ড ডিসাইডেড টু ডেভোর ইট, লায়ন ওইটারে দেখলো এবং ভাবলো যে আজকে এটারে দিয়ে ডিনার করবো। ড্যাশ হি ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট হাউ টু অ্যাকমপ্লিশ হিজ ইভিল ডিজাইন, তারপর সে ভাবতে লাগলো, দেখার পরের ঘটনা। তাহলে যেহেতু ভাবছে যে এটারে আমি খাবোই আজকে, তাহলে হি ওয়াজ থিঙ্কিং, রিজনিং করতেছে, হি ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট হাউ টু অ্যাকমপ্লিশ হিজ ইভিল ডিজাইন, এই অসৎ উদ্দেশ্যটা কীভাবে বাস্তবায়িত করবে এটা ভাবতে আছে। সি নাম্বার, ড্যাশ হি হিট আপন এ প্ল্যান, তাহলে কি দিবা, দেন ভাবার পরে, তো একবার দিস, তাইলে এখানে আর না দিয়ে কি দিবা, দেন হি হিট আপন আ প্ল্যান। ড্যাশ দ্য লায়ন কমপ্লেইন দ্যাট দ্য ল্যাম্ব ওয়াজ ডিস্টার্বিং হিম অ্যাট ফার্স্ট, দেখো অনেকগুলা কাজ করবে, কারণ হলো প্রথমে বলবে যে তুই হইলো আমার জল ঘোলা করতেছিস, ও তারপরে বলবে, মানে স্টোরিটা আমি জানি তো আমি বলতেছি, প্রথমে সিংহ হচ্ছে তোমার ইয়েটাকে বলবে, ভেড়াটাকে বলবে যে তুই তো আমার পানি ঘোলা করতেছিস, তখন ভেড়াটা বলবে তুমি তো উপরে পানি খাইতেছো, আমি ঝর্ণার নিচের দিকে পানি খাইতেছি, তাহলে পানি তো উপর থেকে নিচে আসতেছে, তাহলে আমার তো তোমার পানি ঘোলা করা সম্ভব না। তখন বলবে আরে তুই ঘোলা করিস নি, তোর বাপ ঘোলা করছে, বলে তাকে মারবে। তো যেহেতু দুইটা ঘটনা হয়েছে, তাহলে আমরা অ্যাট ফার্স্ট বা ফার্স্টলি দ্য লায়ন কমপ্লেইন্ড। আচ্ছা, বাট দ্য ল্যাম্ব সেড দ্যাট হি ওয়াজ ড্রিঙ্কিং ওয়াটার ফ্রম দ্য ডাউন স্ট্রিম, যেটা বললাম। ড্যাশ দ্য কোশ্চেন অফ মাডিং ওয়াটার, তাহলে এখানে দাও, দ্য কোশ্চেন অফ মাডিং ওয়াটার অন হিজ পার্ট ডিড নট অ্যারাইজ। ওকে, পরের অংশ, ড্যাশ দ্য ল্যাম্ব আর্গুড দ্যাট ইট ওয়াজ দ্য লায়ন দ্যাট ওয়াজ মাডিং দ্য ওয়াটার ফর হিম অ্যাজ হি ওয়াজ ড্রিঙ্কিং ওয়াটার আপ স্ট্রিম। এর পাশাপাশি মানে ভেড়ার বাচ্চারা আবার খুব সাহসী ছিল, ও বললো আমি তো তোমার পানি ঘোলা করতেছি না, তুমি বরং আমার পানি ঘোলা করতেছো। খুব বেয়াদবি করে ফেললো, কিন্তু এখন ওকে মেরে ফেলবে। তাহলে ইনস্টিড দাও বা রেদার দাও, রেদার মানে বরং, বা ইনস্টিড মানে হচ্ছে মানে বরং, এরকম। তাহলে ইনস্টিড অবলিক রেদার দ্য ল্যাম্ব আর্গুড দ্যাট। আচ্ছা, ড্যাশ দ্য লায়ন রিটর্টেড দ্যাট দ্য ল্যাম্ব স্পোক ইল অফ হিম এ ইয়ার অ্যাগো, তারপরে লায়নটা বলল যে তুই তো 1 বছর আগে আমার সম্পর্কে খারাপ কথা বলছিলি। তাহলে দেন বা আফটার দ্যাট দিলে ভালো, দেন একবার দিছে, তাহলে আফটার দ্যাট দ্য লায়ন রিটর্টেড দ্যাট, ওর সম্পর্কে খারাপ কথা বলছিল। আচ্ছা, ড্যাশ দ্য ল্যাম্ব সেড দ্যাট হি ওয়াজ নট বর্ন এ ইয়ার অ্যাগো, তখন ওই ভেড়ার বাচ্চা বলল আরে আমি তো 1 বছর আগে জন্মগ্রহণই করি নাই। সিংহ বলল আবার বড় বড় কথা, তখন বাট দ্য ল্যাম্ব সেড দ্যাট হি ওয়াজ নট বর্ন এ ইয়ার অ্যাগো। দ্য লায়ন গ্রিউ ইনটু এ রেজ, এটা শুনে লায়ন খুবই রেগে গেল। Therefore he said that perhaps his father spoke ill of him last year, তখন বললো তুই না, তোর বাপ আমার সম্পর্কে খারাপ কথা বলছিল, এবার আমি তোকে খাবই। So the lion had the right to take revenge and kill the lamb, তাই লায়ন নিজেকে নিজে জাস্টিফিকেশান দিল যে তোর বাপ যেহেতু বলছিল তাই হচ্ছে তোকে খাওয়ার অধিকার এখন আমার আছে। মানে ওই যে আছে না রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি কবিতার মতো, মানে কেউ যদি শক্তিশালীরা দুর্বলদেরকে ধ্বংস করতে চায় তো এক্সকিউজের আসলে অভাব হয় না। তো ওইটাই হয়েছে। তো উত্তরগুলো মিলাই নিবা। সিনোনিমাস যদি উত্তর তোমরা অন্য কোনো কিছু করে থাকো, যেহেতু আমি বলছি এক্সামের মতো করে দিবা, আটকায় প্রথমে তোমরা নিজেরাই থামায় নিয়ে প্রথম অংশটা থামায় নিয়ে তোমরা হচ্ছে অ্যান্সার করবা, তারপরে আমার উত্তরগুলো এক্সপ্লেনেশনগুলো দেখবা। যদি সিনোনিমাস উত্তর হয় তোমাদের আমার সাথে না মিলার পরও সিনোনিম হয়, সেক্ষেত্রে ওইটাও তোমরা কারেক্ট ধরে নিবা, ঠিক আছে? ওকে, সো লাস্ট ওয়ান ফর টুডে, লাস্ট কোশ্চিন। ইন দ্য
pre-industrial feudal society, both husband and wives worked in the fields outside the home. আচ্ছা, আমরা দেখেছি যে যে বিপ্লব, সেই শিল্প বিপ্লবের পূর্বে যে সামন্ততান্ত্রিক সমাজ ছিল, এখানে হাজব্যান্ড এবং ওয়াইফ, স্বামী স্ত্রী দুজনাই তারা বাড়ির বাইরে কাজ করত। তখন হচ্ছে মেয়েরাও কাজ করতো, খেতে খামারে মেয়েরাও কাজ করতো। এটা অনেক আগে কিন্তু এটা ছিল। আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল পিরিয়ডে গিয়ে মেয়েদেরকে কী করা হলো, ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলা হলো। একদম উল্টা ঘটনা কিন্তু ঘটছে। তাহলে হাউএভার, এই ঘটনার যেহেতু অপোজিট ঘটনা ঘটছে, তাহলে কি দিব? হাউএভার ইন দ্য ইন্ডাস্ট্রিয়াল পিরিয়ড ওমেন ওয়ার সেগ্রেগেটেড, বিচ্ছিন্ন করা হলো আউট অফ হোম প্রোডাক্টিভ ওয়ার্ক। দ্য হার্থ বিকাম দ্য প্লেস ফর দেম, ড্যাশ কুকিং, ক্লিনিং, ওয়াশিং, গিভিং বার্থ অ্যান্ড রিয়ারিং চিলড্রেন বিকাম দেয়ার জবস। আচ্ছা, তখন মেয়েদেরকে বলা হলো যে ঘরের ভিতরে তোমরা ঘর কন্যা করবা, অর্থাৎ রান্না বান্না করবা, বাচ্চার জন্ম দিবা, এগুলো করবা। আচ্ছা, সো কুকিং, ক্লিনিং, ওয়াশিং এগুলো হয়ে গেল তাদের কাজ। ড্যাশ মেন বিকাম দ্য ওয়েজ আর্নার অ্যান্ড অল আদার আউটডোর অ্যাক্টিভিটিস বিকাম দ্য রেসপন্সিবিলিটি। তাহলে এইটার অপোজিট ঘটনা তাহলে অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড মেন বিকাম দ্য ওয়েজ আর্নার, ছেলেরা হয়ে গেল হচ্ছে উপার্জনকারী এবং অন্যান্য যে বাইরের কাজগুলো আছে এগুলো হয়ে গেল তাদের দায়িত্ব। ইন দ্য পোস্ট ওয়ার পিরিয়ড দ্য সিনারিও হ্যাজ ড্রামাটিক্যালি চেঞ্জড। পরবর্তী দেখা গেলো যুদ্ধের পরবর্তী সময়ে এই অবস্থাটা নাটকীয়ভাবে পরিবর্তন হলো। ড্যাশ দ্য অথরিটি ইন দ্য ফ্যামিলি রেস্টেড অন দ্য হাজব্যান্ড হু ওয়াজ দ্য ডিসিশন মেকার ইন অল ম্যাটার্স। আচ্ছা, দেখা গেল যে এটা পরিবর্তন হলো প্রিভিয়াসলি। তাহলে যেহেতু ঘটনা পরিবর্তন হয়ে গেছে, তাহলে আমাদেরকে প্রিভিয়াসলি দিলে ভালো। পূর্বে দেখা যেত যে পরিবারে শুধুমাত্র স্বামী সিদ্ধান্ত নিত, সে ছিল সিদ্ধান্ত গ্রহণকারী। ওকে, ড্যাশ ওম্যান উইথ দেয়ার ইকোনমিক পাওয়ার স্টার্টেড ইনফ্লুয়েন্সিং ডিসিশন অ্যাবাউট ইম্পর্ট্যান্ট ফ্যামিলি ম্যাটার্স, বাট কিন্তু এখন দেখা গেল মেয়েরাও তাদের ইকোনমিক পাওয়ারের সাথে সাথে তারা গুরুত্বপূর্ণ ফ্যামিলি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া শুরু করলো। ড্যাশ হাউস হোল্ড ওয়ার্ক ইজ শেয়ার্ড বাই বোথ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফস ইন ডেভেলপড কান্ট্রিজ। উন্নত দেশগুলোতে দেখা গেল যে ঘরের কাজ ওরা কী করে, যৌথভাবে করে। তাহলে নাও হাউস হোল্ড ওয়ার্ক ইজ শেয়ার্ড বাই বোথ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফস ইন ডেভেলপড কান্ট্রিজ। ড্যাশ লার্জ এক্সটেন্ডেড ফ্যামিলিজ হ্যাভ গিভেন প্লেস টু স্মল ফ্যামিলিজ, এবং বড় বড় যে যৌথ পরিবার, সে যৌথ পরিবারগুলো কী হইতে লাগলো, ভেঙে যাইতে লাগলো। তাহলে এটা বিসাইডস লার্জ এক্সটেন্ডেড ফ্যামিলিগুলো ছোট পরিবারে রূপান্তর হইতে লাগলো। শুধু স্বামী স্ত্রী সন্তান নিয়ে দাদা দাদি এখন আলাদা থাকে, চাচিরা আলাদা থাকে, এরকম কিন্তু দেখা যেতে লাগলো। নাও ইন দ্য ওয়েস্ট ম্যারেজেস অফেন ব্রেকআপ, এবং দেখা গেল যে পশ্চিমের দিকে বিবাহ ভেঙেও যাচ্ছে, যেটা আগের দিনে কল্পনাতেও ছিল না যে একটা বিয়ে ভাঙতে পারে। আচ্ছা, ড্যাশ দ্য নাম্বার অফ সিঙ্গেল নাম্বার, তাহলে এর পরিবর্তে তাহলে কি দিতে পারো যে অ্যাজ এ রেজাল্ট বা অ্যাজ এ কনসিকুয়েন্স বা দ্য নাম্বার অফ সিঙ্গেল মাদার সিঙ্গেল ফাদার ফ্যামিলিস ইজ ইভেন অন দ্য ইনক্রিজ। এটা সিঙ্গেল মাদার সিঙ্গেল ফাদার ফ্যামিলি বাড়তে লাগলো। ড্যাশ দ্য সাইকোলজিক্যাল প্রবলেম অফ চিলড্রেন ইন সাচ ফ্যামিলিস আর ইনক্রিজিং ইন মডার্ন টাইপস, এবং এই ঘটনার কি একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখা গেল যে বাচ্চা কাচ্চারা কিন্তু মানুষ হয় না, যে পরিবারে বাবা মা দুজন থাকে না। তাহলে কি দিব? অ্যাজ এ রেজাল্ট বা অ্যাজ এ কনসিকুয়েন্ট। অ্যাজ এ রেজাল্ট দাও, যেহেতু আগে কনসিকুয়েন্স দিয়েছ বা কনসিকুয়েন্টলি দিয়েছ। অ্যাজ এ রেজাল্ট দ্য সাইকোলজিক্যাল প্রবলেম অফ চিলড্রেন ইন সাচ ফ্যামিলিস আর ইনক্রিজিং ইন মডার্ন টাইমস। তাহলে তিনটা বড় আমি করাইলাম সেন্টেন্স কানেক্টার্স। তোমাদের দায়িত্ব এগুলো খুব ভালোভাবে এখন নিজেরা করা, ঠিক আছে? এই যে উত্তরগুলো মিলাই নাও, উত্তরগুলো যদি মিলে থাকে তাইলে তো তোমরা আমার মতো এরকম করবা, উৎসব করবা। আর তোমাদের সবাইকে থ্যাংক ইউ পুরো ক্লাসটা ধৈর্য ধরে দেখার জন্য। কাইন্ডলি পুরো ক্লাসটা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিবা এবং বারবার দেখবা যে লজিকগুলো কোন জায়গায় কী লজিকের কারণে আমি ওই কানেক্টার্সটা আমি বসাচ্ছি। সো আবার খুব দ্রুত তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।